এই অটো দাঁড়ান, আমাকে সামনে নিয়ে যান। ঠিক আছে দিদি, উঠে পড়ুন। এই রে, আমার তো ঘুম আসছে, সারাদিন অফিসে কাজ করে ক্লান্ত হয়ে গেছি। আচ্ছা যেতে যেতে একটু ঘুমিয়ে নেই। এই তো দিদির বাসায় এসে গেছি। আরে দিদি তো ঘুমিয়ে গেলিয়ে গেল। এই দিদি, আরে উঠুন না, আপনার বাসায় চলে এসেছি। আরে দিদি, আপনি কি শুনতে পাচ্ছেন না? দূর কি যে বিপদে পড়লাম এই দিদিকে নিয়ে, এখন কি যে করি। এই বাবু, একটু এদিকে এসো, এই মহিলাকে একটু ঘুম থেকে তুলে দাও। আন্টি তাড়াতাড়ি ঘুম থেকে উঠেন। আরে আন্টি উঠেন না। ধুর, কেন যে আমি এই দিদিকে উঠালাম। জান কাকু, আন্টি উঠে গেছে। আরে তাই তো। তার আগে তোমার বাবা যদি বেঁচে থাকে তাহলে লাইক করো, আর তোমার মা বেঁচে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর কেউ না থাকলে কমেন্টে বলে যাও। আন্টি যখন উঠছিল না তখনই আমি বুদ্ধি করে আমার পানির বোতল থেকে মুখের মধ্যে পানি ঢেলে দেই, আর এতেই দুষ্টু আন্টির ঘুম ভেঙে যায়। আরে বাবু, তুই এটা কি করলি? আজকে তো আর আমার রক্ষা নাই।